हेलो বন্ধুরা, গুড ইভিনিং, ওয়েলকাম ব্যাক টু দা চ্যানেল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছো। তোমাদের বান্ধবী পায়েল আবার একটা ব্লগ নিয়ে চলে এলো। आशा बा अनुरोध रखबो वीडियो स्किप ना करे तुम्हारा सबाई देखबे और एकटा करे लाइक प्लिज दिओ, सबस्क्राइब करो और शेयर करते भूलो ना। किन्तु और एखन इवनिंग थेके आमी वीडियोटाके शुरू करलाम। आज के हच्छे शनिवार, सैटारडे, तो आज के 9 नवेम्बर और इवनिंग थेके आमी वीडियोटाके शुरू करलाम। तो देखो किछु पार्सल एसेछे, तो सेटाई आपनार साथे एकटु शेयर करछि। तो अमेजन थेके निये एसेछे ओई कस्मेटिक्स किछु, तो एर आगे एकटा फेस वाश वाउर एसेछे, तो सेटा शेयर करते आपनार साथे भूले गेछि। तो एकटा सिराम निएछि आमि, वाइरे सिरामटा यूज, आर एकटा मामा आर्थेर विंटार क्रीम निएछि, आर माने ओटा मेये आर आमि दुजोनेई लागाबो। और मेर जन सीसा शैम्पूटा और एक हेयर अएल दिए एर हेयर अएलटा आछे, तो आयुर्वेदिक जो आदिवासी हेयर अएलटा एबारे अर्डर दिए। एर आगे सीसा हेयर अएलटाई मे यूज करत और ये तो अपन साथ ही शेयर कर लम। तो एन किचने चले किचने अवश्य अनेक आगे हमें चले तो चा टा सब किस बनाना गे एस एकटूख मैं स्कूल के एसे मे और आज के स्कूल छो सरि बोलते भूले गे सैटारडे आज के स्कूलो छो, तो एन फुल स्कूल ही छो, तो एसे एन एक शुए दो बिस्किट खे और हाँ के बोले माँ सैंडविच खाव, तो सैंडविचटा के एक क्रिसमे एक बना, तो भावलम अपन साथ शेयर करी। तो चाटा सब किस बनाना हो गए, डिनारों बनाव, डिनारों कि प्रिपरेशन कर रेखे। तो सैंडविचटा बना एक क्रिसमे करार्जन सैंडविचर मध्य एक फ्रेश सैंडविच एम आलू दिए एक मसला दिए, जदि भलो है तो नेक्स्ट ब्लगे हमें शेयर करब। भलो होती जो वॉइस ओवर दी तक अलरेडी तो खावा गए, तो खूब ही भलो हो, तो हमें नेक्स्ट ब्लगे एक दिन शेयर करब जो हमें क्यों बनिए। माझे माझे घरे समस्त जिनिस थाकले एरकम नतुनत्व माने रेसिपी आमी ट्राई करते थाकी, माने एकटु अन्यरकम जदि खेते भालो लागे। तो ये देखुन ये आलू माखार पुट्टा, तो खूब सुंदर टेस्टी, खूब दारुण खेते हुए सबाई खे खूब ही भालो बोले बाड़ी सबाई आमरा खेयेछि, खावा दावा हुए तो खूब ही टेस्टी हुए। ताई रान्ना करार पर जो फीडबैकटा देखें भालो पावा जाए, तक देखें एक रान्ना करार आरो जेन माने आग्रह जागे जे ना करी अन्य किछु भावे एक्सपेरिमेंट करी, जे अन्य किछु भावे सब किछु रान्ना ट्राई करी। तो ये हच्छे ब्यापार, तो मने देखें इच्छा थाकले आर काज करार एकटा आग्रह थाकले सब किछु देखबेन सहज भावे करा जाए। केउ तो आर शिखे आसे ना, सबाई देखबेन देखे देखे किछुटा शेखे और सेटाके साफल्य लाभ करार चेष्टा करे। तो मे घूम थेके उठे पड़े, ओके तुले दिलाम 7टा बजे एखन, और ये एखन दिए दीछे ओके कासुंदिर साथे दीछे, एखन दुटो दीछे परे आबारो चेये निये खेयेछिलो। तो एखन डिनार बानाच्छि, डिनारे होच्छे सोयाबिन बानाच्छि। तो आमादेर खावा टावा मोटामुटी हये गेछे और तो एखन ओइजन्य डिनारटाकेओ बानिये निच्छि। तो डिनारे आछे सोयाबिन आलू दिए नर्माल सिम्पल निरामिष सोयाबिनेर तरकारी करछि, और आमि सोयाबिनेर तरकारीटा करले ना निरामिषे करि, असाधारण खेते हय। और रुटी करब, ब्यास एइ होच्छे आज के डिनारे एर मेनू। और मे तो खाबे एज यूजुअल, ओ डिम खाबे, भात खाबे, ओ तो सोयाबिन खेते चाय ना, एकदम ही खेते चाय ना, ओके बोली पुष्टिकर जिनिस एटा खा। तो बाच्चादेर तो एटाई ए जे কিভাবে কত দিক দিয়ে পুষ্টি ভাবে দিতে হবে, তো সেগুলো একের সময় আমি ট্রাই করি, ইনক্লুড করে দিই খাবারের সাথে। তো সেটাই একটা অন্যরকম হয়ে দাঁড়ায়, রেসিপিটা অন্যরকম হয়ে যায়, দারুণ খেতে হয়ে যায় তখন। তো এখন চলে এসেছি এই বিছনা গুছিয়ে নেব, তো বিছনাটা গুছিয়ে নেছি। আর আমাদের খাওয়া হয়নি, আমরা খাইনি, আমি হাজবেন্ড খাইনি, খাবো মেয়ে, শাশুড়ি মা শ্বশুর মশাই আমার মা খেয়ে নিয়েছে,
তো আমরা এখন খাবো, তো আমি বিষ্ণু হাজবেন্ড উঠলো, উঠে এবার এখন বিষ্ণুগুলো গুছিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে রিল্যাক্সভাবে বসে খাবো। আর দেখবেন ভালো খাবার একটু শান্তিভাবে রিল্যাক্সভাবে বসে খাওয়াটা মানে ভালো লাগে। তো হাজবেন্ড খেয়ে বললো খুবই সুন্দর হয়েছে, এটা একটা শুনেও মনের মধ্যে একটা স্যাটিসফাইজ লাগে না, করে সার্থ হয়েছে। তো গুড মর্নিং বন্ধুরা, পরের দিন সকালবেলা, সানডে আজকে। তো 6টার সময় ঘুম থেকে উঠেছি আর রোদ ঝলমলে ওয়েদারটা দেখে আর ক্যামেরা বন্ধ একটুখানি করে নিলাম আর আপনার সাথেই সেটা শেয়ার করলাম। তো আগের দিন তো সকাল থেকে কিছুই সেরকমভাবে শেয়ার করিনি, অল্প ইভিনিং থেকে শেয়ার করেছি। তো ভাবলাম ব্লগটাকে আবার কন্টিনিউ করি, আর রাতে কিছু আর সেরকম আপনার সাথে শেয়ার করিনি আগের দিন। তো এখন সকালবেলা ঘুম থেকে উঠে চাটা সমস্ত কিছু বানানো হয়ে গেছে, ফ্রেশ ফ্রেশ হয়ে গেছি, অনেকটা কাজই আমার এগিয়ে গেছে। আর এখন আমি ঘর টরগুলো সমস্ত মুছে নিচ্ছি, নিয়ে তারপরে আমি আবার রান্নাঘরে যাব, লাঞ্চ বানাবো। আর আজকে তো ব্রেকফাস্ট বাইরে থেকে আসবে, যেহেতু সানডে, সানডেতে আমাদের বাইরে থেকেই আসে, অ্যাজ ইউজুয়াল ব্রেকফাস্ট থাকে যা পেটাই পরোটা আর হচ্ছে কচুরি। আর আজকে অনেক রকম কাজ আছে, সব টুকটুক করে করতে হচ্ছে, অনেক দিন ধরেই, দু তিন চার দিন ধরেই করছি, তো সেগুলোও আজকে করব। এখন লম্বা কাজ চলতে যাবে, যেহেতু বাড়িতে অনুষ্ঠান আছে তার আগে পর্যন্ত সমস্ত কাজ চলতে থাকবে। আর দেখুন আমার বিছানাটা, এই শীতকাল এলে আমার বিছানাটা রোদে একদম ভরে যায়। আর মেয়ে এই ড্রয়িং স্কুল যাবে, এখন ওই 9:30 বাজে, ও একটু আগে বেরোবে, হাজব্যান্ডই দিয়ে আসবে, আবার হাজব্যান্ড আবার স্কুটিটা নিয়ে যাবে। স্কুটিটা বলছিলাম একটু প্রবলেম করছিল, তো সারিয়ে নিয়ে এসছে। আমি যখন ভয়েস ওভার দিয়েছি তো সেই দিন তো সারানো হয়ে গেছে। তো রোদ ঝলমলে একটু বিছানাটা দেখতে লাগছে বলে আপনার সাথে একটু শেয়ার করলাম। তো এখন অলরেডি রান্না অনেকটাই শেষের পর্যায়ে। তো সিম্পল আজকে লাঞ্চের মেনু হচ্ছে চিকেন, অ্যাজ ইউজুয়াল চিকেন তো রোববার করে থাকেই, চিকেন আলু দিয়ে ঝোল, আর ওদিকে আলু সিদ্ধ হয়ে গেছে, আর আমাদের কাছে নিম পাতা, ব্যাস এই নিম পাতা ভাজবো, হয়ে যাবে। আর ডাল আমাদের আছে করা, আর হাজব্যান্ড আর বাবার খাওয়া হয়ে গেছে, আর আমাদের কচুরি রাখা আছে, মানে আমি আর মা খাবো। তো এখন আমার রান্নাবান্না অনেকটাই কমপ্লিট, মানে অনেকটা বলতে কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘর ক্লিনিং টিলিং, বাড়ির ঘরদোর ক্লিনিং হয়ে গিয়ে আমি এখন এই যে ফুল টুলগুলো আছে, যেগুলো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার সাজানো থাকে, সো সেগুলোকে সমস্ত ওয়াশ করেছি, করে আর সমস্ত ওই জানলায় রোদ এসছে ওখানে দিয়ে দিয়েছি, আর এই দেখুন এখানেও কিছুটা দিয়ে দিয়েছি। এখানটা আবার দুপুরের পর থেকে এই রান্নাঘরটা প্রচণ্ড পরিমাণে রোদ থাকে। এখন এই তিনতলায় চলে এসেছি ছাদে, তো এই আর্টিফিশিয়াল বড় বড় যে প্লান্টগুলো আছে সেগুলোকে এখন ওয়াশ করব। তো এইগুলো পাতাগুলো মানে এই যে গাছগুলোর লিফগুলো মানে খোলা যায়, খুলে আমি বালতির জলে, মানে বালতিতে আমি সার্ফ দিয়ে দিয়েছি, দিয়ে জলে একটুখানি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, রেখে তারপরে আমি নর্মাল জলে ওয়াশ করে নেবো, খুব চকচকে হয়ে যায়। এইগুলোর একটা, এই আর্টিফিশিয়াল জিনিসগুলোর একটা এই ওয়াশ করলেই আবার সেই নতুনের মতো হয়ে যায়। তো এইগুলো আমার এই তিনতলায় উঠতে যে সিঁড়ির ওখানটা রাখা থাকে, তো ভাবলাম আজকে এগুলো করে নিই, কেন আস্তে আস্তে সমস্ত কিছু না কাজগুলো করলে কি বলুন তো, আগের দিন সব কিছু একা মানে একার পক্ষে করাটা খুবই মানে ইম্পসিবল হয়ে যায়, আর আগে থেকে দু তিন দিন আগে থেকে করে রাখলে কি অতটা চাপ পড়ে না। তো এইগুলোই আস্তে আস্তে টুকিটাকি ঘরের কাজগুলো করছি, আবার মানডেতে ঘরের মানে ওপরের তিনতলার ঘরের সমস্ত ডেকোরেশন একটুখানি করবো, যেহেতু ওটা মেয়েরই একটুখানি ঘর, আস্তে আস্তে হবে, তো সেই জন্য। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন এই দেখছেন শপিং মলে চলে এসেছি মেয়ের এই বার্থডে ড্রেস কেনার জন্য। তো কেনা হয়ে গেছে, এখন ক্যাশ কাউন্টারে যাব। তো মেয়ের আজকে ডান্স ক্লাস ছিল, তো সেখান থেকেই চলে এসেছি। তার আগে আমি গেছিলাম কালী মন্দিরে মেয়ের নামে পুজো দিতে, তো ওর বার্থডের জন্য আমি তো প্রত্যেক বছরই পুজো দিই, তো এবারে আর সোমবার দিয়ে আমার হবে না বলে আমি আগের দিনই ওর নামে পুজোটা দিতে গেছিলাম। তো পুজো টুজো দিয়ে একবারে তারপর মল থেকে জামা কিনে তারপর এখন বাড়ি এসেছি, আসার পথে এই যে চকলেটের প্যাকেটগুলো কিনে নিয়ে এসেছি। তো মেয়ে এগুলো কালকে ওর স্কুলে ডিস্ট্রিবিউট করবে, ডান্স স্কুলে যাবে, ডান্স স্কুলেও দেবে, তো তিনটে প্যাকেট কিনে এসেছে এই এক্লার্সের। তো এই হচ্ছে মানে এই ছোট্ট ছোট্ট আনন্দের মুহূর্তগুলো না সত্যি ক্যাপচার করে রাখতে ভালো লাগে, তো ভাবলাম আপনার সাথে একটু শেয়ার করি। আর এই তো ও খুবই এক্সাইটেড, মানে এইগুলো বাচ্চাদের মতো একটা দেখবেন থাকবে যে বার্থডেতে চকলেট ডিস্ট্রিবিউট করবে, এগুলো একটা অন্যরকম ওদের মধ্যে ফিলিংস আছে। আরও কিছু সারপ্রাইজ আছে, সেগুলো শেয়ার করবো। Thank you.
তো আজকে মানডে, মানডে বলতে এখন 12টা বাজে, তো পরের দিন তো হয়েই গেছে 11th November। 11th November আমার মেয়ের বার্থডে, তো ওই 12টার সময় আমরা ওকে সারপ্রাইজ দিলাম। তো জানতোই না যে আমরা এরকম একটা সারপ্রাইজ দেবো। তো কেক কাটা, আমি কেকটাকে আগের দিন আমি আর হাজবেন্ড এনে রেখে দিয়েছিলাম, আমার ছোট্ট খাট্ট কেক, তো এনে রেখে দিয়েছিলাম যাতে 12টার সময় ও কাটবে, মানে আমার মেয়ে। তো এটাই ওর কাছে মানে এত আনন্দ, দেখুন না লাফালাফি করছে। তো আমার মাও দিল, আমি আর আমার হাজবেন্ড মিলেও দিয়েছি গিফট। তারপর ওদিকে আমার শ্বশুরমশাই প্রত্যেক ইয়ারে, মানে ও যবে থেকে হয়েছে তবে থেকে প্রত্যেক ইয়ারে ওকে 15,000 করে দেয়। তো ওর বাবা সেটা ওর অ্যাকাউন্টে, মেয়ের নামে অ্যাকাউন্ট করা আছে, তো সেই অ্যাকাউন্টে ফেলে দেয়, প্রত্যেক বছর দেয়। তো সেই দিয়েছে, আমার শাশুড়িমার থেকেও নিয়েছে, ও আগের দিন গিয়ে শাশুড়িমার কাছ থেকে নিয়েছে স্টেশনারি সমস্ত জিনিস কিনে। তো সব কিছু আপনার সাথে শেয়ার করব। এই বললাম না, ছোট্ট খাট্টো মুহূর্তগুলো ক্যাপচার করতে খুব ভালো লাগে। তো এই হচ্ছে, এই সব জিনিসগুলোকে দেওয়া হয়েছে, তো খুবই আনন্দ, এক্সাইটেড, মানে কি করবে না করবে ভেবে পাচ্ছে না। তো মাঝে মাঝে মনে হয় যে এই বাচ্চাদের এই আনন্দ দেখলে না সত্যি অন্যরকম হয়ে যায়। ওরা যে এত আনন্দ পায় কোনো কিছু গিফট পেলে, কি বলবো, আমরাও সত্যি আনন্দ পাই, ছোট হোক বড় হোক যাই গিফট পেলে একটা অন্যরকম লাগে। তো এখন এই যে মেয়ে কেক কাটবে, তো আপনারা একটু আশীর্বাদ করবেন আমার মেয়ে যেন ভালোভাবে বড় হয়, পড়াশোনা করে, ভালো শিক্ষা দীক্ষা সব কিছুই দিচ্ছি, সেটা যেন ও বজায় রাখতে পারে, এটাই ঠাকুরের কাছেও প্রার্থনা করি। আপনাদেরও জানাচ্ছি যে আশীর্বাদ করবেন আপনারা যারা আমার ব্লগ দেখছেন। তো এই ছোটোখাটো মুহূর্তগুলো আপনার সাথে শেয়ার করছি। আর তো বার্থডে স্পেশাল ব্লগ তো আসবেই, সেটা তো বার্থডে আছে, হচ্ছে ওর ফ্রাইডে বার্থডেটা আমরা সেলিব্রেট করব, মানে 15th November। সেই দিন গুরু নানকের জন্মদিন আছে, মানে ছুটিও আছে, সেই দিন হলিডে আছে, সেই সব কিছু ভেবে তো আমরা সেটা অ্যারেঞ্জ করেছি। তো এই একটা আনন্দের মুহূর্ত, বাড়িতে অনুষ্ঠান, খুবই একটা এক্সাইটেড আছে, টেনশনও আছে, সব কিছু। তো এই দেখুন, পরের দিন সকালবেলা গিফটগুলো আপনার সাথে শেয়ার করছি, এই সব গিফটগুলো সমস্ত ওর, মানে আমার মা দিয়েছে পুতুলটা, স্টেশনারি জিনিসগুলো আমার শাশুড়ি মা দিয়েছে, আমি দিয়েছি এই ব্যাগটা, বটলটা, আর এই স্কেচ পেনটা, আর বাবা তো এই টাকা দিয়েছে, আর হাজবেন্ড দিয়েছে এই ফটো ফ্রেমটা। ওটা পেয়ে তো খুবই খুশি হয়েছে, মানে অন্যরকম একটা অন্যরকম অনুভূতি। তা এর সাথে সাথে আজ ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, আশা করছি ভালো লাগলো। তো আপনারা পাশে থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন।